হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের গতকাল ভিডিওতে আমি বলেইছিলাম আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি রেসিপিটা শেয়ার করতে। তোমরা হয়তো একটু একটু দেখে বুঝতেই পারছো কি বানাতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, কেক বানাতে চলেছি, হোমমেড কেক। তো আমি এর আগে 2-3 বার বানিয়েছি। আমি কিন্তু শিখিনি, হ্যাঁ, আমি এই ইউটিউব দেখে একটু শুনে শুনে এইভাবেই কিন্তু করেছি। এর আগে 2-3 বার করেছিলাম। একবার চকলেট কেক করেছিলাম আর 2 বার নর্মাল ভ্যানিলা এসেন্স দিয়ে করেছিলাম। তো আজকেও নর্মাল ভ্যানিলা এসেন্স দিয়ে করব। তো আমি কিভাবে কেক বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি এখানে ছাঁকনিতে এই কাপের 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, মানে 2 কাপ টোটাল ময়দা দেব। আর এখন 1 কাপ দিয়ে আগে ভালো করে এটাকে ছেঁকে নেব, তারপর কিন্তু আমি আবার ময়দা অ্যাড করব। আর ময়দাটা ছেঁকে নিচ্ছি কারণ যাতে কোনো রকম দানা না থাকে। দেখো, এদিকে আমি 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি। আর এখন এখানে দিচ্ছি আমি চিনির গুঁড়ো, মানে চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তাহলে ভালো হয়। আর নর্মাল চিনিটা যদি ডিরেক্ট দেওয়া হয় তাহলে গোলাতে কিন্তু অনেকটা সময় লাগে। আর আমি এখানে 2 কাপ, যেই কাপে ময়দা নিয়েছিলাম সেই কাপেরই 2 কাপ চিনি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তো আমার ছোট ছাঁকনি দিয়ে ছাঁকতে অসুবিধা হচ্ছিল, তাই বড় ছাঁকনিটা নিয়ে নিলাম। তো এটা দিয়ে এখন ভালো করে এটাকে চেলে নেব। তো এইভাবে তোমরা কিন্তু করে দেখবে, কাজেও সুবিধা হবে আর তাড়াতাড়িও জিনিসটা হবে। তোমরা দেখলেই আমার 2 কাপ চিনি 2 কাপ ময়দা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে এখানে আমি ভ্যানিলা এসেন্সটা দেব। তো এটা নর্মালি বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো শপেই পাওয়া যাবে। আমি আমাদের এই সামনের শপটার থেকেই নিয়েছি, বেশি দামও নেয় না, 30 টাকা নেয়। তো এটা রেড কালারের, কিন্তু কালার কিন্তু কেকের তাই বলে রেড হবে না, শুধু ফ্লেভারটা হবে। তো আমি এখানে 2 চামচের মতন দিয়ে দিচ্ছি, চামচ আর ব্যবহার করলাম না, এটার ঢাকনাতেই 2 ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিলে গন্ধটাও ভালো হয়, ফ্লেভারটাও কিন্তু দারুণ হয় খেতে। এখন এখানে অ্যাড করছি বেকিং সোডা। এটা নর্মালি কোনো ব্র্যান্ডেড কোম্পানি না, কিং কোম্পানির এটা। তো আমি যেখান থেকে ভ্যানিলা এসেন্সটা কিনেছিলাম সেখান থেকে আমি বেকিং সোডা কিনেছি। বেকিং সোডা তো নর্মালি সবার ঘরেই থাকে, তো টুকটাক অন্য কিছুতে দেওয়া যায়, ভাজা ঠাজা কোনো কিছুতে। তো আমি দেই না, আমি শুধু কেকেই ব্যবহার করি। তো আমি বেকিং সোডা এখানে 1/2 চা চামচ কিন্তু দিচ্ছি। বেকিং সোডা বেশি দিলে কি হয়, তেতো তেতো একটা ব্যাপার কিন্তু চলে আসে। তো যেটুকু পরিমাণে দরকার সেরকম অনুযায়ী দিচ্ছি। আমার কেকটা যেহেতু মিডিয়াম সাইজ হবে, তাই এখানে 1/2 চা চামচ যথেষ্ট। দেখো, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি আলাদা একটা বাটিতে ডিমটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। আমি চাইলেই ময়দার মধ্যে একবারে ডিমটাকে দিতে পারতাম, তবে ভালো করে কিন্তু মানে ফ্যাটানো যেত না, পুরো ব্যাপারটাকে দলা দলা লেগে যেত। সেই জন্য ডিমটাকে আমি আগের থেকে মানে আলাদা একটা বাটিতে ভালো করে ফেটিয়ে নেব। তো এখানে আমি 2টো ডিম ব্যবহার করছি। মিডিয়াম সাইজের কেকের জন্য 2টো ডিম কিন্তু একদম পারফেক্ট। আর আমি এখানে এখন মানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, কেকেও দেব আর এই ডিমটার মধ্যেও দেব। এতে খেতে কিন্তু ভালো একটা ফ্লেভার আসবে। আর নুন তো না দিলে, যে কোনো রান্নাতেই নুন ব্যবহার না করলে কিন্তু সেটা একটা মানে খারাপ টেস্ট হয়। তো নুনটাই তো স্বাদের আসল জিনিস। তো দেখো, ডিমটাকে আমি এখন ভালো করে ফেটিয়ে নেব। তো এটাকে ফ্যাটানো হয়ে গেলে তারপর আমি ওই ময়দার মিশ্রণটার মধ্যে কিন্তু এটাকে ঢেলে দেবো।
ডিমটাকে দেওয়ার পর এখানে আমি 1 কাপ দুধ ব্যবহার করছি। এটা হলো আমুল গোল্ড, তোমরা গরুর দুধও কিন্তু ব্যবহার করতে পারো। আর দুধটা হচ্ছে ফ্লেভারের জন্যও ভালো হয় আর একটা ক্রিমি টেক্সচারের জন্য খুবই ভালো। আর দেখো ওদিকে আমি প্রেশার কুকারটা প্রিহিট করে নিচ্ছি। আর সবসময় কিন্তু প্রেশার কুকার যখন তোমরা ব্যবহার করবে মানে কেকের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সিটিটা লাগাবে না। তো আমিও সিটিটা খুলে নিয়েছি, সিটিটা কিন্তু লাগাইনি। তো এভাবে প্রেশার কুকারটা আমি কিছুক্ষণ 5-10 মিনিট হলো আমি প্রিহিট করে নিচ্ছি। তারপর কিন্তু মিশ্রণটাকে ভালো একটা বাটিতে ঢেলে তারপর আমি কেকটা হতে তারপর কিন্তু দেব। আর এভাবে করে দেখো, দারুণ হয় খেতে। আর কেক মানে ভালো একটা টেক্সচার, মানে কেকটা কিন্তু স্পঞ্জিও হয়, ভালো হয়। তো মাইক্রো ওভেন ছাড়াও কিন্তু খুব সুন্দর প্রেশার কুকার বা কড়াইতে বা হাঁড়িতে কিন্তু কেক বানানো যায়। দেখো ভালো করে কিন্তু মিশ্রণটাকে মেলাতে হবে। তো অনেকক্ষণ ঘোটার পরে দেখো একটা ক্রিমি ক্রিমি ব্যাপার কিন্তু এসছে। এরকম যখন হবে তখনই বুঝবে যে তোমাদের ব্যাটারটা একদম রেডি। যতক্ষণ না পর্যন্ত একটা ক্রিমি ক্রিমি ব্যাপার আসছে, একটা ঘন ঘন ব্যাপার আসছে, ততক্ষণ অবধি কিন্তু তোমাদের ব্যাটারটা রেডি হবে না। তো এইভাবে ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু ব্যাপারটাকে গুলিয়ে নিতে হবে ভালো করে। দেখো আমার ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এরপর আমি যেই বাটিটার মধ্যে কেকটা করব সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেই কাগজটা তোমাদের দেখালাম সেটা নর্মালি একটা কাগজ। তোমরা যাদের বাড়িতে বাটার পেপার আছে তো তোমরা কিন্তু সেটাই ব্যবহার করবে। তো আমার ঘরে আজকে বাটার পেপার ছিল না, তাই আমি এই নর্মালি এই পেপারটাই ব্যবহার করছি। তো দেখো বাটির গায়ে ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এরপর কাগজটাকে বাটির ভেতরে বসিয়ে দেব। তারপর কাগজের গায়েও কিন্তু ভালোভাবে সর্ষের তেল মেখে নেব, যাতে কাগজটা বাটির গায়ে একদম খুব সুন্দরভাবে লেগে যায়। আর এভাবে যদি না করো তাহলে কেকটা ওঠানোর সময় কিন্তু খুব মুশকিল হবে। তো দেখো এভাবে ভালো করে চারিদিকে বাটির গায়ে ভালো করে মেখে নেব। তো দেখো যেই কাপ দিয়ে আমি চিনি ময়দা মেপেছিলাম সেই একই কাপ দিয়ে আমি এখানে 1 কাপ তেল কিন্তু ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি, মানে কেকের ব্যাটারটার মধ্যে। আর কেক তৈরিতে সাদা তেলটাই কিন্তু ব্যবহার করতে হয়, অন্য তেল কিন্তু এখানে ব্যবহার করলে চলবে না। তো এইভাবে আমি দিয়ে দিলাম, দিয়ে এখন এই ব্যাটারটাকেও কিছুক্ষণ ভালো করে মিক্সড করে নেব।
দেখো মিশ্রণটা আমি এই বাটিতে ঢেলে নেওয়ার পরে বাটিটাকে ভালো করে সেট করতে হবে, মানে মিশ্রণটা যাতে বাটিতে পুরোপুরি সেট হয়ে যায় আর কোনো রকম বাবলস যেন না থাকে ভেতরে, সেই জন্য বাটিটাকে একটু তুলে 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 আমি কিন্তু ভালো করে ঝাঁকিয়ে বাবলসগুলোকে মানে ফাটিয়ে দিচ্ছি, যাতে কোনো রকম ভেতরে বাবলস না থাকে, তাহলে কিন্তু কেক ফেটে যাওয়ার চান্স থাকে। তো এইভাবে ভালো করে সেট করে নেওয়ার পর আমি এটা প্রেসার কুকারে কিন্তু দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এখানে আমি কাজু কিশমিশ আগের থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর এরপরে আমি কাজু কিশমিশের জলটা পুরো ঝরিয়ে তার মধ্যে একটু ময়দা মেখে এখন কেকের উপরে ভালো করে সাজিয়ে দিচ্ছি। ময়দাটা এই কারণে মেখেছি যাতে কেকটা যখন ফুলবে তো তখন কেকের ওপরেই যাতে কাজু কিশমিশগুলো থাকে, কেকের ভেতরে যাতে ঢুকে না যায়, ওপরেই যাতে সুন্দর থাকে। তো এইভাবে করে দেখো, সত্যি ভালো হয়। আর আমিও এগুলো ইউটিউব দেখে দেখে শিখেছি, তো আমিও কিন্তু প্রফেশনাল কিন্তু কোনোভাবে কোনো জায়গায় শিখিনি। তো ইচ্ছে আছে কখনো যদি সম্ভব হয় তো অবশ্যই শিখব। তো এইভাবে আমি সাজিয়ে দেওয়ার পরে ফাইনালি এটাকে কিন্তু তোমাদের প্রেসার কুকারে দিয়ে দেব। আমি তোমাদের আগেই বলেছিলাম প্রেসার কুকারটা আমি প্রিহিট করে নিয়েছি 5-10 মিনিট। আর দেখো ওরকম একটা স্ট্যান্ড আমি প্রেসার কুকারের ভিতরে দিয়ে দিলাম। এরপরে আমি এই যেই বাটিটার মধ্যে মিশ্রণটা ঢেলেছিলাম কেকের, সেই বাটিটা কিন্তু ওই স্ট্যান্ডটার ওপরে বসিয়ে দিলাম। আর আগেও বলেছি, এখনও আরেকবার বলছি, প্রেসার কুকারে কেক বানানোর সময় কিন্তু প্রেসার কুকারের সিটি কিন্তু লাগানো যাবে না। সিটি লাগালে যে কি হবে জানি না, তবে সিটি কিন্তু একদমই লাগানো উচিত না। তো সিলটাকে খুলেই সবসময় করবে। আর এভাবে আমি এখন এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি 30 থেকে 35 মিনিটের জন্য এটাকে লো ফ্লেমে ছেড়ে দেব। আর হাই ফ্লেম কিন্তু এখন একদমই করা যাবে না, তাহলে কেকটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই পুড়ে যাবে একদম। তো একদম লো ফ্লেমে করে আমি এটাকে 30 থেকে 35 মিনিটের জন্য ছেড়ে দেব। দেখো একদম লো ফ্লেমে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। দেখো 35 মিনিট পর আমি ফিরে আসলাম, আর এখন কেকটা আমার অলমোস্ট রেডি। আর কি সুন্দর ফুলে গেছে দেখো। আর ওপরে কাজু মানে কিশমিশগুলো যে দিয়েছিলাম সেগুলো কিন্তু ওপরে পুরো আছে। আর এখন আমি একটা চাকুর সাহায্যে দেখে নিচ্ছি যে কেকটা পুরোপুরিভাবে কুক কিনা। তো দেখো আমার চাকুর গায়ে কিন্তু একটুও কোনো রকম ব্যাটার উঠে আসেনি। তো আমার কেক একদম পুরোপুরি রেডি। তো এখন এটাকে আমি গ্যাসটা অফ করে আরও 2-3 মিনিট এইভাবেই ঢেকে রাখবো, তারপর এটাকে সার্ভ করব। এই হলো আমার কেকের ফাইনাল লুক। তো দেখো ওপরটা একটু ফেটে গেছে, সেটা কোনো ব্যাপার না। তো কালকে এটাকে কাটা হবে। তো কালকে কি আছে সেটা আমার ভিডিও দেখলেই জানতে পারবে। আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই